তুলা হচ্ছে মূলত একটি অখাদ্য যা অনৈতিকভাবে গবাদি পশুকে খাওয়ানো হয় এবং কিছু অসাধু ব্যবসায়ী তুলা বিক্রি করে আমাদের খামারির মাঝে তুলে দেয়, যা খামারিরা দিন দিন এই তুলা খাওয়ানোর ফলে আমাদের গবাদি প্রাণী ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সাথে আমাদের মানুষের জন্য ক্ষতিকারক, যে সেই তুলাতে ক্ষতিকারক উপাদান থাকে যা মানুষেরও ক্ষতি করে থাকে এবং সেটা গরুর বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে গরুর ফুড পয়জনিং এবং ট্রমাটিক রেটিকুলাইটিস, এগুলো বিভিন্ন গার্মেন্টসের বজ্র, যেগুলোর মধ্যে বিভিন্ন পিন এবং বিভিন্ন তারকাটা সহ লোহার বিভিন্ন জিনিস থাকে, টুকরো থাকে, যা আমাদের ট্রমাটিক রেটিকুলাইটিস অর্থাৎ ইনজুরি সৃষ্টি করে এবং আলসারের সৃষ্টি করে, যার কারণে ফুড পয়জনিং, এন্টারাইটিস সহ বিভিন্ন ধরনের রোগবালাই দেখা যায়, যাতে আমাদের খামারিরা দিন দিন তারা লোকসানের দিকে যাচ্ছে এবং আমাদের গাভী এবং বিভিন্ন মহিষ সেগুলো আমরা হারিয়ে ফেলছি। এবং সচেতনতা করা সত্ত্বেও এবং বারবার বিক্রেতাকে চিঠি দেওয়া সত্ত্বেও তারা এই কাজটি চালায় যাওয়ার দরুন আজকে বাধ্য হয়ে হাতে নাতে তুলা লুট করার সময় আমরা ধরে ফেলি, যার ফলে